বহুদিন কেটে গেছে, তবুও এখনো সন্ধ্যা নামলেই আকাশ যখন মেঘে ঢাকে, বুকের ভেতর হঠাৎ নেমে আসে এক অচেনা কান্না। আমি জানি তুই আর নেই, তবুও আমি তোকে খুঁজি। তোদের পাড়ায় সেই পুরোনো আম গাছটার নিচে দাঁড়িয়ে থাকি, যেখানে একদিন তুই হেঁটে যেতিস লাল পাড়ের শাড়িতে, চুলে ঝরা শিউলির গন্ধ মেখে। মনে হতো এই পৃথিবীর সমস্ত দুঃখ ভুলে যাওয়া যায় যদি তোকে এক পলক দেখা যায়। কিন্তু আমি তো মানুষ, ঈশ্বর নই। আমার চাওয়া ছিল তুই থাকবি আমার ছায়ার মতো পাশে, নীরবে নিঃশব্দে। কিন্তু তুই তো চলেছিলি আলোর দিকে, আর আমি পড়ে রইলাম ছায়ার গভীরে। জানিস, আমি এখন আর কাউকে ভালোবাসি না, ভালোবাসার ভাষাটাও ভুলে গেছি। আমি এখন ধ্যান করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি কোনো জন্মে যেন তোকে আর না ভালোবাসি। এই ভালোবাসা বড় নির্মম, প্রেমের ভেতরেও আছে এক নিঃশব্দ নিষ্ঠুরতা। তবুও মানুষ বিশ্বাস করে এই ব্যথার মাঝেই একদিন ঈশ্বর ধরা দেবেন। তুই বুঝিসনি আমার চোখের জলে যে ঈশ্বর ছিলেন, তিনি তো তোকে চাইতেন না কেবল একটু সুখের জন্য। তিনি তোকে চাইতেন চিরকাল, চির অন্তরে। আমি তো তোকে দেবী ভেবেছিলাম, তুই তুই মানুষ হয়ে চলে গেলি। শরৎ শেষের সেই বিকেলগুলোতে আমি আজও দাঁড়িয়ে থাকি নদীর ধারে। ভেজা মাটির গন্ধে ভেসে আসে শিউলি ফুলের স্মৃতি। তোর কণ্ঠস্বর কানে বাজে, তুই তো আর আমার নও। আমি মাথা নিচু করি, মনে হয় এই পৃথিবীতে প্রেম বড় ক্ষণস্থায়ী। কিন্তু বেদনা, বেদনা সে চিরন্তন।